হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ব্ল্যাক ওয়ার্ডেন। আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা হয়তো আমার আগের ভিডিও দেখছেন, আমরা চাঁদপুর থেকে আসছি। সো চাঁদপুর থেকে আসার পর বাইকের যে অবস্থা, বাইকের আর কোনো কাজ ধরাই হয়নি, কোনো সার্ভিসিংও দেওয়া হয়নি। সো আজকে ভাবলাম যে বাইকের একটা সার্ভিসিং দেওয়া যাক, বাইকের অনেক প্রবলেম হয়েছে। সো এই জন্যই এখন সকাল সকাল চলে যাচ্ছি বাইক সার্ভিসিংয়ের জন্য। বাইকের অনেক প্রবলেম হইতেছে, যেমন ধোঁয়া মারতেছে অনেক, আদার্স আরও টুকিটাকি কাজ আছে, সেগুলো শেষ করব, আপনাদের সাথে জানাবো। সো আপনারা সঙ্গেই থাকুন, আমাদের ফুল ভিডিওটি দেখতেই থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কিভাবে সার্ভিসিং করছি, কি কি লাগবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সঙ্গেই থাকুন। সকাল সকাল বের হওয়ার একটাই কারণ, যাতে জ্যামজট বেশি একটা না থাকে বা বেশি একটা না পাই, সেটাই কারণ। এই জন্যই সকাল সকাল বের হওয়া। তারপরও এই রোড কি করার, এই রোড আজীবন জ্যামই থাকে। এই রোড জ্যামে সারাদিন ভর্তিই থাকে, সকাল দুপুর আর রাত নাই। আর আরেকটা আপডেট আপনাদের দিয়ে রাখি, আপনারা যারা এই রোডে আসবেন, ওভারটেকিং করবেন, খুব সাবধানে ওভারটেকিং করবেন, কারণ কখন কি আইসা পড়ে সামনে কিচ্ছু বলার নেই। কারণ অটো খুব রাফ চলে এই রুটে, অটো খুব রাফ, অটো, টেম্পু, অটো রিক্সা, এগুলো খুব রাফ চলে। আপনাকে সাইডে দেখছেন, সাইডই দিবে না, মানে আপনার যে আসতেছেন এটা কোনো তাদের মাথাই নেই, যেইভাবে পারে সেইভাবে চলে এসে পড়ে। আর আপনারা সবাই এই রুটে হেলমেট পরে বাইক রাইড করবেন, কারণ এই রুটে সার্জেন্ট থাকে, কখন মামলা টামলা দিয়ে দেয় ঠিক ঠিকানা নেই।
যদিও এখন মামলা টামলা হচ্ছে না, এই দিক দিয়ে বাইকারের সুবিধা, বাট যখন আবার চালু হয়ে যাবে সব কিছু সাধারণ হয়ে যাবে, তখন থেকে আবার চলবে আগের রূপে। আইসা পড়ছি প্রায় বাইক সার্ভিসিং সেন্টারে। আস্তে আস্তে সব পুরো গাড়ি খোলা হচ্ছে পার্ট টু পার্ট। এই মোটরের নাটটা কি চেঞ্জ করে দেন যাবো না? টাঙ্কি অলরেডি খোলা শেষ। ক্লাস প্লেট খুলতেছে এখান দিয়ে, আর ওই সাইডে চলতেছে গিয়ারের সাইডগুলো খোলা হচ্ছে। এই যে আমার হাতে আছে এখন সেলফ রোলার। এই রোলারটা বাদ, এই যে ভিতরে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাইঙ্গা। এই যে এটা চেঞ্জ করতে হবে। আরও কত কিছু আছে, ওগুলো সব দেখা যাবে খোলার পরে, একটা করে খোলার পরে তারপর বোঝা যাবে আরও কি কি আছে চেঞ্জ করার। আমার হাতে আছে এখন ক্লাস প্লেট। ওটাই বাদ, বলতে গেলে কিছু নাই ভিতরে। এটাও চেঞ্জ করতে হবে, এটাও চেঞ্জ করব। তারপর সম্ভবত পিস্টনও খারাপ, সেটাও চেঞ্জ করতে হবে, সেটাও চেঞ্জ করব। এই যে বাইক, আর এই যে বাইকের ইঞ্জিনগুলো, প্রত্যেকটা ইঞ্জিনে পার্টে পার্ট খোলা হয়েছে। প্রবলেমটা কি যে এত কিছু খোলা হলো, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেন নাট দিয়ে মোবিল পড়তো, টুপি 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 করে পড়তে পড়তে একটা সময়তে অনেক মোবিল পড়তো।
যার কারণে জিনিসটা অতিরিক্ত হয়েছিল। সো এর জন্য এত কিছু খোলা। যেহেতু এত কিছু খুলছি, খোলার পরে আরও অনেক সমস্যা বের হয়েছে, যেমন পিস্টন, ক্লাস প্লেট, টাইমিং চেন, আরও বিভিন্ন কিছু বের হয়েছে নষ্ট। এগুলো চেঞ্জ করতে হবে। সো একবারেই করে নিব চেঞ্জ, যেহেতু খুলবো, সব পুরোটাই খোলা হয়েছে। সো এগুলো চেঞ্জ করে নেওয়াটাই ভালো, যাতে আরও সামনে প্রবলেম যাতে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এখানে আঠা দেওয়া হয়েছিল, এই যে আঠা দেওয়া, এখান দিয়ে মোবিল পড়ে টিপ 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 করে। এই যে এখানে আঠা দেওয়া ছিল, এখনো দেওয়া আছে, তুলতেছি আমি জায়গা দিয়ে। এই যে এই জায়গাটা দিয়ে টুপি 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 করে মোবিল পড়ে, যার কারণে পুরো গাড়ির যত মোবিল আছে সব মোবিল পড়ে যাচ্ছে। জন্য এটাকে কী করতে হবে, লেদে নিতে হবে, লেদে নিয়ে ঝালাই করে দেন আবার ঠিক করতে হবে। সো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে, সামনে আরও আপডেট দিব। যে এই জায়গাটা ফাইটা গেছিল, পরে ঝালাই করছে, ঝালাই করে এখন আবার নতুন করে আবার প্যাচ করতে হইতেছে। এই যে বাইক অলমোস্ট ফুল ফিটিং শেষ, এখন শুধু কাভারগুলো লাগাবে, সাইডের টাঙ্কি বসাবে, সিট বসাবে, গাড়ি দিবে, বাস অলমোস্ট শেষ। ক্লাস প্লেট, পিস্টন সব কিছু নতুন আনা হয়েছে, সব এখানে কমপ্লিট করা শেষ। এই সাইড পুরো ফিটিং করা শেষ, এখন শুধু এই সাইডে ফিটিং করবে, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে এখন ফাইনাল লুক বাইকের, অলমোস্ট ফুল ফিটিং ডান, গাড়ি ওয়াশ করাও ডান। কাজ কমপ্লিট, 10% is loading।